হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে রান্না শেয়ার করব অ্যান্ড গল্প করব। একটু মাকে নিয়ে কিছু কথা বলবো। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। মা কি জিনিস সেটা মায়ের থেকে দূরে থাকলে বোঝা যায়। ভালোবাসা অন্ধ কথাটা ঠিক আসলে। তাই তো মা সন্তানকে না দেখে নিজের গর্ভে আগলে রাখে, যত্ন করে রেখে দেয়। ভালো থাকুক পৃথিবীর সকল মা। মাকে ভালোবাসুন, কারণ মা একটিই পাবেন এবং একবারই পাবেন। আমি তো আমার মাকে অনেক ভালোবাসি। আপনারা কে কে মাকে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আই লাভ ইউ মাম্মা, আই মিস ইউ। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, কখনো বলা হয় নাই। আগে কত কি বলতাম আসলে মাকে, এখন বুঝতেছি মা কি জিনিস। মার থেকে দূরে থাকার পরে বুঝতেছি